জাস্ট গতকাল খবর বেরিয়েছে মোটরসাইকেল নীতিমালা ২০২৩ খসড়া পাশ হয়েছে। সেটা পাশ করেছেন মোট ৩-৪টা প্রতিষ্ঠান থেকে এসছে এটা। মূলত এটা কাজ করেছেন বাংলাদেশ বাস সিএনজি মালিক সমিতি, সরি, বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি বা বিএটিএ, সাথে আছে আমাদের বুয়েট, এবং তার সাথে আছে বাংলাদেশ পুলিশ এবং সওজ। এই এই কয়টা প্রতিষ্ঠানের মোট ৯ জন সদস্য মিলে এই মহা গুরুত্বপূর্ণ কাজটা করেছেন। তো তাদের সেই পরামর্শ এবং মোটরসাইকেলকে নিরাপদ করার জন্য তারা যে কাজগুলো করেছেন, পরামর্শ দিয়েছেন, তার মধ্যে অন্যতম হচ্ছে ঢাকা শহরে মোটর বাইকের গতি হবে সর্বোচ্চ ৩০ কিলোমিটার। হাইওয়েতে ১২৬ সিসির কম কোনো মোটর বাইক চলবে না, এবং যেগুলো চলবে ১২৬ সিসি অ্যান্ড অ্যাভাব, সেগুলোতে কোনো পিলিয়ন বা পিছনে কেউ থাকতে পারবে না। এবং তাদের এই পলিসি নেওয়ার কারণ কি, এবং তারা অবজারভেশনও দিয়েছেন কিছু, তার মধ্যে অন্যতম হচ্ছে যে বাংলাদেশে স্পোর্টস মোটর বাইক চলে খুব বেশি, স্কুটার খুব একটা চলে না। কিন্তু স্পোর্টস মোটর বাইক অনিরাপদ। নিরাপদ কোনটা? স্কুটার। এখন আমাদের সমস্যা কি এইখানে? আমাদের সমস্যা হচ্ছে দুইটা। একটা হচ্ছে মোটর বাইক ব্যান না করে কার্যত মোটর বাইককে কমপ্লিটলি একটা আনইউজড অথবা ব্যবহার অযোগ্য জিনিস করে ফেলা। মানে এটার অর্থ হচ্ছে যে এই দেশে মোটর বাইক চালানো যাবে না। তো কেন এই আইনটা তারা করতে পারছে না, তার বা এই পরামর্শটা তারা দিতে পারছে না, তার কারণ হচ্ছে সারা পৃথিবীর কোথাও এমন কিছু নাই। যদিও ওনারা যে পরামর্শ দিয়েছেন এগুলো সারা পৃথিবীর কোথাও নেই। আর আরেকটা যেটা হচ্ছে, এই বাংলাদেশে মোটর বাইক এবং মোটর বাইক সংশ্লিষ্ট সব কিছু হচ্ছে সরকার এবং তার রেভিনিউর ক্যাশ কাউ। মোটর বাইকাররা এই দেশে পেট্রোল এবং একটনের সিংহভাগ ব্যবহার করেন, এবং যেখান থেকে সরকারের প্রতি লিটারে লাভ হচ্ছে 25 টাকা, এখন আরও অনেক বেশি। এবং যেই লাভ দিয়ে সরকার বাস, ট্রাক, অন্য সব কিছু যেগুলো ডিজেল চালিত সেখানে ভর্তুকি দেওয়ার পরেও আলাদা করে সরকারের অনেক লাভ আসছে এখন এবছর। সুতরাং এটা ক্যাশ খাও। প্লাস বছরে ৬ লক্ষ বাইক থেকে যেই পরিমাণ রেভিনিউ, রেজিস্ট্রেশন, ট্যাক্স এবং ইম্পোর্ট ডিউটি আকারে আসে, সেটা সেটার অ্যামাউন্ট অনেক বেশি। সুতরাং যেহেতু এই মোটর বাইকাররা হচ্ছে তাদের মানে যেই হ্যান্ডটা তাদেরকে খাওয়াচ্ছে সেটা পুরোপুরি বাদ দেওয়া যায় না, কিন্তু সেক্ষেত্রে তারা কিছু মানে একটা বিপদসংকুল অবস্থায় থেকে তারা মোটর বাইক ব্যান না করে এইরকম একটা ইডিয়টিক এবং হাস্যকর কিছু পরামর্শ দিয়েছেন। এবং এখানে দুঃখজনক হচ্ছে যে বুয়েট এটার সাথে কানেক্টেড। বাংলাদেশের প্রায় সব খারাপ ধরনের রোড বা ট্রান্সপোর্ট রিলেটেড রেগুলেটের সাথে বুয়েটের নাম অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকে। এখন এর কারণে আমরা দেখতে পাই যে আসলে ইন্ডিয়ার আইআইটি বা এই ইনফরমেশন টেকনোলজি ইউনিভার্সিটি থেকে আছে, সেখান থেকে যারা গিয়ে হয় টেসলার বড় কিছু, গুগলের, মাইক্রোসফট, আইবিএম শুরু করে টেক জগতের সব লিডিং পজিশনে সেখানে। আর আমাদের দেশে এরা এসে এখানে মোটর বাইকের সীমা সিসি লিমিট আরোপ করে, মোটর বাইকের সাথে গতিসীমা 30-এর মধ্যে রাখে। এখন আমরা জাস্ট একটা উদাহরণ দেখাই, কেন এই যে ঢাকা শহরে 30 কিলোমিটার সর্বোচ্চ গতিসীমা যেই পরামর্শ, এটা ডাম এবং প্রবলেম। সারা পৃথিবীতে এই যে যত ধরনের যানবাহন আছে সেগুলো একটা লেভেলের পরে গিয়ে রেজিস্ট্রেশন এবং লাইসেন্স লাগে। সেই লেভেলটা কত? ইন্ডিয়াতে আছে যে কোনো মোটর সাইকেল সেইটা যদি টপ স্পিড 25 কিলোমিটার পর্যন্ত হয়, তাহলে সেক্ষেত্রে তার না রেজিস্ট্রেশন লাগবে, তার না লাইসেন্স লাগবে। এখন মোটর বাইক যেটা লাইসেন্স লাগছে, যেটা রেজিস্ট্রেশন করতে হচ্ছে, প্রতিটাতে 20% থেকে 150% পর্যন্ত তারা ট্যাক্স এন্ড ডিউটি নিচ্ছে, রেজিস্ট্রেশনে বছর বছর টাকা কাটছে, ট্যাক্স দিচ্ছে, এবং সেই টাকা তারা 30 কিলোমিটার লিমিটে আটকাতে চায়। সারা পৃথিবীতে রোডের স্পিড লিমিট থাকে, বাংলাদেশে যানবাহনের স্পিড লিমিট করেছে তারা। এখন তাহলে প্রবলেমটা কি? আমরা যদি এখন দেখি, এই যে আমি জাস্ট কিছুক্ষণ আগে একটা ইজি বাইকে চড়ে আসলাম লোকাল রোড, সেটার স্পিড 25 কিলোমিটার। একই রোডে কোনো দিন শুনে নাই যে ভিন্ন ভিন্ন যানবাহনের জন্য আলাদা আলাদা করে স্পিড লিমিট হইতে পারে। পৃথিবীর কোথাও নাই। কারণ হচ্ছে যে কোনো যানবাহনের যে ফ্লো আছে সেখান থেকে যদি আসতে চলে, তাহলে
অ্যাক্সিডেন্টের রিস্ক বাড়ে, জোরে চললে অ্যাক্সিডেন্টের রিস্ক বাড়ে। তো আমাদের দেশের বুয়েটের প্রফেসর অথবা আমাদের বাস মালিক সমিতির যে কর্মকর্তারা আমাদের আছেন, তারা রাস্তার স্পিড লিমিট আরোপ না করে তারা এখন যানবাহনের স্পিড লিমিট আরোপ করতে চায়।